হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও বানিয়ে নিয়ে এসেছি। আর এটির নাম হলো, দেখতে পাচ্ছেন লেখা আছে ascoril ডি জুনিয়র। এটি সিরাপটি বাচ্চাদের জন্য, এটি কফ সিরাপ। এই সিরাপটির এমআরপি হলো 98, দেখতে পাচ্ছেন লেখা আছে 98। এটির ml হয় 60 ml, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 60 ml। এটির কোম্পানির নাম হলো গ্লেনমার্ক, দেখতে পাচ্ছেন লেখা আছে গ্লেনমার্ক। এটির কম্পোজিশনগুলো বলবো না, কম্পোজিশন বলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। এই সিরাপটি প্রথমত আপনারা ডাক্তার প্রেসক্রিপশন করেও খাওয়াতে পারেন, ডাক্তার প্রেসক্রিপশন ছাড়াও খাওয়াতে পারেন। আর এটি যে কোনো মেডিকেল স্টোর বা অনলাইন থেকে আপনারা পেয়ে যাবেন। প্রথমত এই সিরাপটি আপনারা যদি ডাক্তার দেখে খাওয়ান আর কি বাচ্চাদেরকে, তাহলে বেশি ভালো। কারণ বাচ্চাদের দেখে ডাক্তার যখন দিবে তখন আরও এটার সাথে অন্য আরও বিভিন্ন ধরনের ট্যাবলেটও দিবে। যদিও বেশি মাত্রায় থাকে ব্যাপারটি, তখন আপনাদের সুবিধা বেশি হবে। কিন্তু নর্মাল যদি খালি কাশির জন্য দেওয়া হয় তখন ঠিক আছে। প্রথমত এটি যদি আপনার বাচ্চার কাশি হয়েছে তখন দিতে পারবেন। তারপর কি হয় দেখবেন, বুকের মাঝে গড়গড় হতে থাকে, শ্বাস নিতে কষ্ট পায়। এখন বুকের মাঝে দেখবেন পুরো গড়গড় করতে থাকে, যখন শ্বাস নেয় তখন দেখবেন গড়গড় করতে থাকে, তখন আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তারপর শ্বাস নিতে দেখবেন কত সময় কষ্ট হয়, নাক বন্ধ হয়ে থাকে কাশির জন্য, তখন আপনারা এই সিরাপটাকে দিতে পারেন। তারপর দেখবেন গলা খুসখুস করতে থাকে, খুসখুসি কাশি, আপনার গলার মধ্যে দেখবেন মনে হয় কিছু চুলকাচ্ছে। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা তো ভালো করে বলতে পারে না, দেখবেন খুচু করে কাশ করবে, তখনও আপনারা দিতে পারেন। তারপর কি হয় দেখবেন, ড্রাই কফ মানে শুকনা ভিতরে কফ জমে আছে, আপনার ভিতরে কফ জমে আছে, আপনি বুঝতে পারছেন না, তখন আপনারা এই সিরাপটাকে খাওয়াতে পারেন। তারপরে কত সময় কাশতে কী হয়, বমি বের হয়ে যায়, দেখবেন এত কাশ হয় যেন আপনি কিছুতেই সহ্য করতে পারছেন না। বাচ্চাদের ক্ষেত্রেও দেখবেন, তখনও এই সিরাপটাকে খাওয়া দিতে পারেন। আর এটি খাওয়ানোর ডোজ হলো, আপনার বাচ্চাদেরকে 6-7 বছর পর্যন্ত খাওয়াতে পারেন, পারলে এর থেকে কম খাওয়ালে ভালো, কিন্তু কম বয়সের বাচ্চাদেরকে খাওয়ানো বেশি ভালো, কিন্তু 6-7 বছর পর্যন্ত হায়েস্ট খাওয়াতে পারেন। আর এটির ml হলো আপনার 5 ml। আপনার বাচ্চাদের বয়স আন্দাজে আর ওয়েট হিসাবে খাওয়াবেন। এটা যদি আপনার বাচ্চার ওয়েটটি বেশি থাকে তখন আপনি বেশি পরিমাণে অল্প খাওয়ালেও কোনো প্রবলেম হয় না। যদি ওয়েটটা কম আছে, বয়সটিও কম আছে, তখন আপনি কী করবেন, 5 ml করে দিনে 3 বার বা 2 বার খাওয়াই দেবেন। আর কফ সিরাপটি খাওয়ার পর আপনার কিন্তু কোনো ধরনের জল খাওয়াবেন না। কী করে, কত মানুষে কী করে, বাকি সিরাপের মতন এটা দিয়ে খাওয়াইয়ে 5 ml খাওয়াইয়ে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 5 ml খাওয়াইয়ে পরে কী করে অল্প জল খাওয়াই দেয়। সিরাপটা খাওয়ানোর পর কোনো জল খাওয়াবেন না, যদি জল খাওয়ান এটি বেকার হবে। আর এই সিরাপটি সেরকম তো কোনো কিছু রিঅ্যাকশন আসে না, কিন্তু তথাপিও যদি বমি, পেট ব্যথা এই ধরনের যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয়, ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কারণ বাচ্চাদের ক্ষেত্রে তো কিছু বোঝাও যায় না, এটি সেরকম সাইড এফেক্ট নেই। এটি যদি আপনার 5 বছরের উপরে হয় বাচ্চাদের, তখন এই মুখা দিয়ে 1 মুখা করে খাওয়াতে পারেন, দিনে 2 বার বা 3 বার খাওয়া দিতে পারেন। কিছু খাওয়াবেন, খালি পেটে খাওয়াবেন না। আশা করি ভিডিওটি আপনারা বড়টুকুই বুঝেছেন। এই সিরাপটাকে আমরা বাচ্চাদের কীভাবে বা কেন খাওয়াবো।